প্রিয় বন্ধুরা, ওয়েলকাম টু শিফাখানা ইউটিউব চ্যানেল। আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি। আজকে আমি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে কাশির একটি হোমিওপ্যাথি মিক্সচার এবং বায়ো কম্বিনেশন ওষুধ সম্বন্ধে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা এখনো পর্যন্ত আমাদের শিফাখানা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর তার পাশে যে ঘন্টা চিহ্ন রয়েছে তাতে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন। তাহলে আমার তরফ থেকে লেটেস্ট আপডেট আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক মন্ডলী, কাশির অনেক কারণ রয়েছে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে ঠান্ডা লাগা। অ্যালার্জি জনিত কারণেও কাশি হয়। প্রিয় দর্শক মন্ডলী, হোমিওপ্যাথিতে কাশির চিকিৎসা খুব জটিল, কিন্তু আমি আজ এই ভিডিওটিতে একটি কার্যকরী হোমিওপ্যাথি কম্বিনেশন বা হোমিওপ্যাথি মিক্সচার ওষুধ সম্বন্ধে বলবো, যেটি কাশির চিকিৎসার ক্ষেত্রে খুবই সহজ এবং সরল। যে কোনো ধরনেরই কাশি, যেমন শুকনো কাশি, ঘরঘরে কাশি বা যে কোনো ধরনের কাশি হোক না কেন, এই হোমিওপ্যাথি মিক্সচারে সেরে যাবে, আরাম পেয়ে যাবেন। এই মিক্সচার ওষুধটি তৈরি করতে যে ওষুধগুলি লাগবে সেটি হচ্ছে 1. জ্যাস্টেসিয়া মাদার টিনচার, 2. ওসিম্যাম স্যাংটম মাদার টিনচার, 3 হচ্ছে ড্রোসেরা মাদার টিনচার। এই তিনটি হোমিওপ্যাথি মাদার টিনচার হোমিওপ্যাথি ঔষধের দোকান থেকে 30 ml করে কিনে নেবেন। এই তিনটি মাদার টিনচার ঔষধ এইরকম একটা 100 ml এর শিশি নিতে হবে, তাতে মিশিয়ে নিতে হবে একসঙ্গে। এই শিশিটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে এভাবে। তাহলে তৈরি হয়ে গেল কাশির একটি কম্বিনেশন হোমিওপ্যাথি ওষুধ। এবার বলি এই ওষুধটির ডোজ সম্বন্ধে। এই ওষুধটি 25 ফোঁটা করে দিনে 3 বার 1 চামচ মধুর সাথে মিশিয়ে চুষে খেতে হবে। খাবার আধ ঘন্টা পর বা খাবার আধ ঘন্টা আগে খেতে হবে। যদি মধু না থাকে তো এই ওষুধটি আধ কাপ হালকা গরম জল সহ খেতে হবে। এইভাবে যদি কাশির কম্বিনেশন ওষুধটি খান তাহলে কয়েক ঘন্টার মধ্যে আরাম পেয়ে যাবেন। তবে কাশি সম্পূর্ণ না সারা পর্যন্ত আপনাকে খেয়ে যেতে হবে। এবার বলি কাশির একটি বায়ো কম্বিনেশন ওষুধ সম্বন্ধে। কাশির ক্ষেত্রে যে বায়ো কম্বিনেশন ওষুধটি ব্যবহার হয়ে থাকে এবং কার্যকরী সেটি হচ্ছে BC6। এই ওষুধটি হোমিওপ্যাথি দোকান থেকে 25 গ্রাম মতো কিনে নেবেন। এটি 4টি করে ট্যাবলেট গরম জল সহ দিনে 4 বার খাবেন, খাবার আধ ঘন্টা পর খাবেন। এই ওষুধটিও সর্দি কাশির ক্ষেত্রে খুবই কার্যকরী একটি বায়ো কম্বিনেশন ওষুধ। আশা করি এই ভিডিওটিতে যে সমস্ত কাশির ওষুধ সম্বন্ধে বললাম তা আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কেননা এটি কারো উপকারে লেগে যেতে পারে। আর যারা এখনো পর্যন্ত শিফাখানা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন রয়েছে তাতে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখতে থাকেন শিফাখানা ইউটিউব চ্যানেলটি।